ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আজ আপনাদের সাথে শেয়ার করবো ঝালমুড়ি রেসিপি। ঝালমুড়ি করতে লাগবে মুড়ি, ছোলা, মটরটা আমি সেদ্ধ করে রেখেছি একটু, আর ছোলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি। লাগবে আলু, নারকেলের কুচি, ধনেপাতা, শসা, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ, আর লাগবে টমেটো কুচি। আর এখানে নিয়েছি মোটা ঝুড়ি ভাজা, বাদাম ভাজা, চানাচুর, ঝোল ঝুড়ি ভাজা। এটা আপনাদের পছন্দ মতো নেবেন। আর লাগবে একটু তেল, আর আপনারা চাইলে নিতে পারেন, নাও নিতে পারেন ভাজা মশলাটা আমি ভেজে রেখেছি। সেটা যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে বলবেন, আপনাদের আমি ভিডিওটা করে দেবেন। আমি সবটাই দিয়ে দিয়েছি।